আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আঁধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা আমার অভিনন্দন গ্রহণ করুন। আজ আমার এই একক সন্ধ্যায়, এই আনন্দর দিনে আমি প্রচণ্ডভাবে অনুভব করছি যে ব্যক্তিকে, যার অভাব আমাকে পীড়া দিচ্ছে। তিনি কথাশিল্পী কায়েস আহমেদ। ছেলেবেলায় আমার যখন গড়ে ওঠার সময়, ঠিক তখনই তার সঙ্গে আমার পরিচয়। আমার পঠন পাঠন তৈরি হওয়া, দিক নির্দেশনা তার কাছ থেকেই পাওয়া। চেষ্টা করছি কিছু আবৃত্তি করার জন্য। কথাশিল্পী কায়েস আহমেদ, যিনি 1992 সালের 14 জুন মৃত্যুবরণ করেন, তাঁকে আমি গভীর শ্রদ্ধা জানাই, নিবেদন করছি আমার আজকের এই আবৃত্তি। আপনাদের উপস্থিতি আমাকে অনুপ্রেরণা যোগাবে। বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের শিউলি ঝরা মাসে, এক জোনাকি, দুই জোনাকি, তিন জোনাকি ওড়ে, তোমার লাগি বন্ধু আমার মন যে কেমন করে। এক প্রহর, দুই প্রহর, তিন প্রহর রাতি, তোমার জন্যে
বন্ধু আমার, ঘরে জ্বলছে বাতি, এক পশলা, দুই পশলা, তিন পশলা ঝরে, তোমার লাগি বন্ধু আমার, পরাণ কাঁপে ডরে। এক আশ্বিন, দুই আশ্বিন, তিন আশ্বিন গেল, তোমার লাগি বন্ধু আমার, বসন এলো এলো। এক পথিক, দুই পথিক, তিন পথিক আসে, তোমার লাগি বন্ধু ফিরাই, শিউর ঝরা মাসে। এক যৌবন, দুই যৌবন, তিন যৌবন যায়, তুমি যদি ভুললে বন্ধু আমার কি উপায়। কলকাতায় সবাই বড় দুঃখে থাকে। সূর্য নিভে গেলে পর নিয়নের বাতিগুলি হঠাৎ জ্বলার আগে জেনে নেয় নীরাজ ভালো আছে। গির্জার বয়স্ক ঘড়ি, দোকানের রক্তিম লাবণ্য, ওরা জানে নীরাজ ভালো আছে। অফিস, সিনেমা, পার্কে লক্ষ লক্ষ মানুষের মুখে মুখে রটে যায় নীরাজ খবর। বকুল মালার তীব্র গন্ধ এসে বলে দেয় নীরাজ খুশি। হঠাৎ উদাস আওয়াজ, এলোমেলো পাতলা ঘন্টি বাজিয়ে আকাশ জুড়ে খেলা শুরু করলে কলকাতার সব লোক বিদুহাস্যে জেনে যায় নীরাজ বেড়াতে গিয়েছে। আকাশে যখন মেঘ, ছায়াচ্ছন্ন কুমদ নগরী, খুব দুঃখ বোধ। হঠাৎ ট্রামের গেটে ট্যাক্সি ঢুকে, নিরানন্দ জ্যাম চৌরাস্তায়, রেস্তোরাঁয়, পথে পথে মানুষের মুখ কালো, বিরক্ত মুখোশ। সমস্ত কলকাতা জুড়ে ক্রোধ আর ধর্মঘট। শুরু হবে লন্ড ভন্ড। টেলিফোন, পোস্ট অফিসে আগুন জ্বালিয়ে যে যার নিজস্ব হৃদস্পন্দনে হরতাল জানাবে। আমি ভয় কেঁপে উঠি। আমি জানি, আমি তৎক্ষণাৎ ছুটে যাই, গিয়ে বলি মীরা, তুমি মন খারাপ করে আছো? লক্ষ্মী মেয়ে, একবার মুখ তুলে চাও, আয়না দেখার মতো দেখাও মুখের মঞ্জুরি। নবীন জলের মতো কল ভাষ্যে একবার বলো তো ঠাঁটায় উত্তর। অমনি আর বছরে বৃষ্টি নামে। মানুষেরা সিনেমা ও খেলা দেখতে চলে যায় স্বস্তিময় মুখে। ট্রাফিকের গেট খোলে, সাইকেলের সঙ্গে টেম্পো, মোটরের সঙ্গে রিক্সা মিলেমিশে বাড়ি ফিরে যে যার রাস্তায়। আর তখন সিগারেট ঠোঁটে চেপে কেউ কেউ বলে ওঠে বেঁচে থাকা নেহাত মন্দ না। কৃষ্ণকলি, রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণকলি। কৃষ্ণকলি আমি তারই বলি, কালো তারে বলে গাইল। মেঘলা দিনেই দেখেছিলেন মাঠে কালো মেঘ, কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারে মেঘের গুরু গুরু। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে,
ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ, আলের ধারে দাঁড়িয়েছিলাম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানি সেই মেয়ে কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ে, কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পাইনি অবকাশ। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। প্রথম নাটাস আবৃত্তি করব। আমি এই কবিতাটি আবৃত্তি করার জন্যে আমার অত্যন্ত স্নেহভাজন আবৃত্তি শিল্পী নায়লা তারান্নুম কাকলিকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। নায়লা তারান্নুম কাকলি। ওর যোগাযোগের কুমু, পুতুল নাচে গীতিকথার কুসুম, অপরাজিত। ইয়ার্কি করো না, সত্যি কথা বলবে। রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে, পাহাড়ি ফুলচুন্ডিকে ঘাটশিলায়, দজ্জাল যুবতী তোরসাকে জলপাইগুড়ি জঙ্গলে, আর সেই বেগম সাহেবা নীল বোরখায় জড়ির কাজ নামছিল কাজ। আবার বাজে কথা? বাজে কথা নয়, সত্যি। এদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা। অনন্ত দুপুর একটা ঘাস ফড়িংয়ের পিছনে, এক একটা মাছ রাঙার পিছনে গোটা বাল্যকাল কাপাস ফুল ফুটছে। সেই দিকে তাকিয়ে দুটো তিনটে শীত বসন্ত। এইভাবেই তো শরীরের খাল নালায় চুইয়ে চুইয়ে ভালোবাসার জল। এইভাবেই তো হৃদয় বিদারক বোঝাপড়া, কার আদলে কি আর কোনটা মাংস কোনটা কস্তুরী গন্ধ। ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে। সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরপরাধ স্বচ্ছতা ভরাট হয়ে উঠেছে গোলাপি আভার সর্বনাশে, অকাতর ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ। সে যদি পাহাড় হয় পাহাড়, নদী হয় নদী, কাকাতুয়া হলে কাকাতুয়া, নারী হলে নারী। কাকলিকে ধন্যবাদ। দেয়ালের ছবিটাকে একটু সরাতে হবে ভাই, ওটা নয় এই ছবিটাকে। যদি একটু জ্যোৎস্নার ভিতরে রক্তের উদ্ভিদ কৃষ্ণ রোমিও উষ্ণ অত্যাচারে, ব্যাস ব্যাস, লাইটস বার্নিং। মাধুরী আসুন, একটা ক্লোজ আপ নেব। এখানে দাঁড়ান, একটু বাঁ দিক থেকে মনিটর। মাধুরী বলুন, কিছু নাম হচ্ছে আর একটু নিশ্চয় স্মরণ, যেন মনে হয় কষ্ট হতে উচ্চারিত কয়েকটি শীতল বাক্য নয়। মনে হবে সন্ধ্যা বেলা সারা ধরা তলে অবতীর্ণ কুসুমেরা চলিতেছে বনবেশি তলে নীরব রোদনে। মনে হবে নীরব রোদনে যেন আপনি বলতে চান, মনে রেখো কথা, যেন কেহ কোনোদিন মনে রাখে না, মনে আর রাখবে না, কেহ আর ডাকিবে না কোনোদিন। জ্যোৎস্নার ভেতরে রক্তের উদ্ভিদ তৃষ্ণা, কেহ আর মেলবে না উষ্ণ অত্যাচারে। দেখি আর মাকে হবে, সম্মুখে কোথাও কোনো দেখিবার মতো দৃশ্য নয়। সব দৃশ্য চলে গেছে
বনদুটি তলে বিরহ রোহিণী নিবন্ত ধূপের সাদা ছাই রজনী পোয়ানো কিছু মৃত গোলাপের দীর্ঘশ্বাস হাঁ করা মেঘের মধ্যে তক্ষ থেকে এইটুকু দৃশ্য শুধু বয়ে আসে টেবিলের পরে লাইট পানি মাধুরী মেকআপ আলো এবার টেকিং মাধুরী নিশ্চয়ই মনে আছে সংক্ষিপ্ত সংলাপ দেবো কিছু লাভ আছে মনে রেখে সব আছে, কৃষক আছে, মজুর আছে, হালকা অন্ন সুজুর আছে, দুর্বুড়িয়ার কাপড় আছে, ফর্সা জামা কাপড় আছে, লুঙ্গি আছে, শাড়ি আছে, নেতার খবর দাড়ি আছে, শাসন এবং শাসন আছে, মজবুত সিংহাসন আছে, মানুষ সমানুষ আছে, দুর্নি দিয়ার ঘুষ আছে, ডান্ডা আছে, লাঠি আছে, নাচান বেকল কাঠি আছে, দুঃখ আছে, অভাব আছে, ভিক্ষা করার স্বভাব আছে, জ্ঞানী আছে, গুণী আছে, মরলে চিতা খবর আছে, একটি শুধু খবর নাই, যে গেরোতে লোককে আছি সেই গেরোটার খবর নাই, সেই গেরোটাই ছুটতে চাই। ৩৩ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় বস্তুবিতার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীজি অন্তরাত্মকে শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভূত অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বস্তুনি আর এলো না। ২৫ বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নাজরাবি বলছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি ৩ প্রহরের লীল দেখাতে নিয়ে যাব, যেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করেন। নাজরাবি, আমি আর কত বড় হব? আমার মাথায় ঘরের ছাদ করে আকাশ স্পর্শ করবে, তারপর তুমি আমার ৩ প্রহরের লীল দেখাবে। এত রঙ হয়ে কিনতে পারবে কখন? লাঠিবাঁধেন দেখিয়ে দেখে এসেছে দপ্তর বাড়ি ছেলেরা, ভিকিরির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখে কিছু করে গ্লাস উৎসাহ, অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন করা ফর্সার আমলরা কত রকম আমলে এসেছে। আমার কিছু ফিরে চাই। বাবা আমার কাঁদছে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমার দেখা হয়নি কিছুই। সেই দয়ালগুলি, সেই লাঠি বাজেন, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধে রুমাল রেখে বলবো বলেছিল, যেদিন আমার সত্যিকারে ভালোবাসে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মধ্যে প্রাণ দিয়েছি। দুরন্ত ছাড়ের চোখে দেখেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে চলে এনেছি ১০৮টা নিজ পদ্ম। তবু কথা রাখিনি বললাম, তার বুকে এখন শুধু মানুষের কণ্ঠ, এখন সে বেকল নাই। কেউ কথা রাখেনি। ৩৩ বছর কাটল, কেউ কথা রাখে না। ঘুরছে জবের দানা, শস্য বীজ, ঘুরছে জীবন। কি খোঁজো সমস্ত দিয়ে ডালপালা লতার ভেতর? খুঁজছে নিজেরই বুক, এইখানে ফেলে যাওয়া আগের জনম। হারানো যৌবন খুঁজি,
পুঁজিপাটা যাচ্ছিল অক্ষয়, প্রমত্ত ঝড়ের পরে এই বৃক্ষ অশোকের গোপন কোটরে জমা রেখে চলে যায়। অতীতের শীতল সন্তাপ, কাম, প্রেম, শঙ্খনীল চিরজীবী পাথরের কাছে জমা ছিল। তারপর বিস্মৃতির ঝড়ে উড়ে গেছি। সারাদিন কাকে ডাকো অনন্তের পাখি? ডাকি ছায়া, নম্র আলো, ডাকি পূর্ণ ফলের বিশ্রাম। আলো জাল ধোঁয়া হাতে একদিন আত্মার সঙ্গিনী কপালের ঘাম মুছেছিল। উঠোনের এক প্রান্তে বেড়ে ওঠা পুঁই ডালিমের পাতা একবার গেয়েছিল নির্বাণের গান। তারপর মিশে গেছি জল, কাদা, ধুলোর শরীরে। দিনান্তে কোথায় ফের উড়ে যাও পাখি? প্রমত্ত ঝড়ের পরে যেইখানে উড়ে যায় মেঘ, আলো ছায়া যেইখানে গড়ে তোলে অভিন্ন আশ্রয়, সেই ঘুম বিস্মরণ, সেই বৃক্ষলতার ভেতর। কি নিচ্ছ ঠোঁটের ফাঁকে সুদূরের পাখি? আমি নিচ্ছি দুটো খড়, এই মৃত্যু আরে জীবন। লাইলা ফজকে ধন্যবাদ। আমি পাতালে দুরন্ত বেগে উড়ন্ত মেঘে সার্সের কাঁচে লেগে চিনে মাটির ঠুনঠুনে পবন খান খান। দুমদাম উঠলাম, ছুটলাম, নামলাম, থামলাম। দুমদাম উঠলাম, ছুটলাম, নামলাম, থামলাম। কি গাড়ি! দীর্ঘায়িত দীপ্ত বর্ষার মতো মধ্যদিন ছুটছি শিলিগুড়ি থেকে দার্জিলিং, শিলিগুড়ি থেকে দার্জিলিং, দার্জিলিং। সামনে পিছে উপরে নিচে তরঙ্গিত পর্বত, শনশন একে প্রকাণ্ড ঝড়চিল উঠছে নীলে অক্লান্ত পাখায়। ঘুরে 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 সহসা বিদ্যুৎ শীর্ণা বাঁধাকপিটা, ভুটানি তন্নি পাইন মেঘে বাঁকানো সিং, বুনো বাইসান এই ট্রেন শিলিগুড়ি থেকে দার্জিলিং, শিলিগুড়ি থেকে দার্জিলিং, দার্জিলিং। বারবার ছাড়বার, নামবার, থামবার, বারবার ছাড়বার, নামবার, থামবার। ঘূর্ণিত চক্রে চোখে বক্ষে অন্তরিক্ষে পর্বত ঘরঘর, পর্বত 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 পরপর পরপর ঝরঝর পাথর। চিক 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 চিক। কাঞ্চন ঝন ঝন জঙ্ঘা, কাঞ্চন ঝন ঝন জঙ্ঘা। বর্ষার ঝনঝন জানালায় চিত্ততে পর্বতে, ঝাউয়ার পাইনের হাততালি ডুবিয়ে নাচে ঘটক নাচে। কি নওজোয়ান গাড়ি রে! ছক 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 ছক, ছিক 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 ছিক, ছক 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 ছক, ছিক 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 ছিক, ছক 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 ছিক ছিক। বিষণ্ণ ভোরবেলা উঠে জল খাবার খায়, চকচকে ব্লেডে রাখা, মাঝে মাঝে চুল কাটে, পোড়া পাতা রঙের জামা পরতে বিষণ্ণ খুব ভালোবাসে। পার্কে, রেস্তোরাঁয়, ঘোড়দৌড়ের মাঠে, বেশ্যালয়ে একটু বেশি যায় বিষণ্ণ। সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরে অচেনা লোকদের সঙ্গে আলাপ জমায়, খুব গল্প তামাশা করে। রাত্রিবেলায় বাড়ি ফিরে বিষণ্ণ খাওয়া দাওয়া সেরে নেয়, তারপর বেড কভার তুলে বউকে নিয়ে শুয়ে। এভাবে বিষণ্ণ বয়স বাড়ে, বুক ধড়ফড় বা সুগারের গন্ডগোল দেখা দেয়। কর্মক্ষমতা ফিরে পাওয়ার জন্য বিষণ্ণ পাহাড়ের টঙে কোনো স্বাস্থ্য কেন্দ্রে কিছুদিন কাটিয়ে আসে। তারপর অফিসের কাজ ঠিক মতো সেরে ঘরে ফিরে বউ বাচ্চার সুখী চেহারা দেখে, বন্ধু বান্ধব পরিচিতদের ডেকে মাংস, রসগোল্লা, আইসক্রিম খায় বা অল্প স্বল্প বিয়ার, আর খাওয়াতে গান গায়, জীবন জীবন। এর মধ্যে মানুষ আবার মানুষকে অবিশ্বাস করতে থাকে। খুন খারাপ হয়, ম্যানহোলের ভিতর উড়ে যায় বিষাক্ত গ্যাস, মারা যায় বেশ কিছু শ্রমিক, তাদের জন্য শোক সভা হয়। আপনা থেকে বিষণ্ণর মুখের সমস্ত লাবণ্য ঝরে যায়, নখ গলে গলে পড়ে, জোয়ার শীত দ্বারা ধ্বংস হয়ে যায়।
হতাশ হয়ে পড়ে বিষণ্ণ। হঠাৎ একদিন রাত্রে কাউকে না জানিয়ে মরে যায় বিষণ্ণ। তখন আমাদের মধ্যে জন্ম নেয় একটা অন্য রকমের বিষণ্ণতা। ক্লিং ক্লিং বেল বাজিয়ে তুমি কি গান শোনালে দুপুরবেলায়? এই নাও 20টি পয়সা। তুমি পান খেয়ে নিয়ে ফেরার সময় বদলকে বলো সে যেন তোমার পানি একটু সুরভিত এনে দেয়। এই ঘর রোদ্রে দশটা না খাওয়া ভালো। তুমি কোনো আমার মতো ফুরফুরে ফ্যানের হাওয়ার নিচে বসে অতুল বাবুর গান শুনবে না। তুমি যাবে স্টেশনে যাত্রী নেবে, যাবে নৌমহল কাঁচি হয়ে, হয়তো নাচকর মাথায় কোনো যাত্রী এসে চেপে বসবে তোমার গাড়িতে। তাকে নিয়ে যাবে নদী ঘাট, তার খুব হাওয়া নাকি চাই। এর মধ্যে আছে ট্রাক, আছে সরকারি তেল মারা জিপের গর্জন, আছে গাঁও গ্রামের সরল মানুষ, তাদের এলোমেলো পথ চলা, আছে লেভেল ক্রসিং, আছে ঠেলা গাড়ি, চেন খুলে যাও বিড়ম্বনা, অসহিষ্ণু যাচ্ছে ক্ষমতা। তোমাকে থাকতে হবে সকল প্রতিষ্ঠান। তুমি ছুটবে দুপুর বেলা দিলে, খোয়া ওঠা শরীর পথ ধরে। তোমার মুখে ঘাম, পায়ে ফোসকা, আহা একটু বৃষ্টি যদি নামে। জঙ্গি থেকে ভেসে আসা পেচ্ছাপের ধ্যানে কুঞ্চিত নাসিকা যাত্রী দেখে দেখে হঠাৎ পড়বে মনে তোমার ওই কালো কুচকুচে ছেলেটির কথা। তোমার অপেক্ষা শেষে সে এখন ঘুমিয়ে বলছে মার কোলে। আর পাশের বাড়িতে কাঁথা বুনতে বুনতে তোমার একটাই ভাবছে তোমার কথা মনে, তুমি কখন ফিরবে দিয়া? সেই যে গেছো গত রাত্রি বাঁশি ভাত খেয়ে, আর কি বলেছে কিছু থেকে? একটা গোপাল দিতে এসেছিলে ঘরটা দিয়ে আগে, তারপর পাওনি সময় এতটুকু, শুধু যাত্রী যাত্রী আর যাত্রী। এই সাধারণের বাচ্চা বুঝি খুব ক্লান্ত হয়ে পথক্রান্তে এসে একটু দাঁড়িয়েছিল তুমি, তাই তোমাকে তাড়িয়ে দিল ট্রাফিক পুলিশ। তুমি ফিরে যাচ্ছ ঘরে বিধ্বস্ত, বিমর্ষ, ক্লান্ত। তবু কৃত্রিম মধুসঙ্গে তুমি ভীষণ মাতাল করে যাচ্ছ পথচারীদের। মুষ্টিবদ্ধ হাতে টুটি টিপে ধরে আসে বিষাক্ত বক্তর দুটো অবিকল। তোমার পিঠে ঘাম, পায়ে ফোসকা, চোখে জল। জয় গোস্বামীর টিউটোরিয়াল। তবে একদম প্রথম তার বদলে মাত্র 75, 5টা নম্বর কেন কম? কেন কম? এই জন্য আমি রোগীর মুখে রক্ত তুলে খেতে আছি। এই জন্য তোমার মা ওই কাজ ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্যে কাঠ ফাটা রোদ্দুরে কি ব্যাংক থেকে বর্ষায় সারাদিন বসে থাকতো কারো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। এই জন্যে হাড় ভাঙা ওরাটাই করে তোমার জন্য আনতে রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার হপ্তায় 3 দিন, তাদের কত খরচা হয় রে রাখতে? বুদ্ধি আছে হিসেব করবে? শুধু ছোটটাই নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচা বার্তা? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম কারো অভিজ্ঞানের দ্বিতীয় হওয়ার। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়ি ওখানে, কত সব গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মা তার ছেলেমেয়ে নিতে যায়। সেই গাড়ির পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়িয়ে থাকতে দেখিস না নিজের বাবাকে। হাতে অফিসের ব্যাগ, ঘেমো জামা, ভাঙা মুখ, টিফিন বাস্ক, দেখতে পাস না মন কোথায় থাকে? ওই মেয়েগুলোর দিকে যারা তোর সাথে পড়তে আসে, ওরা তোকে পাত্তা দেবে? মোটেও ভাবিস না। তোরা কত বড় লোক, ওদের কাছে পাত্তা পেতে হলে তোকে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, NRI। তবে ম্যাজিক দেখবি,
প্রবিশান্তির থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে মাঝে মাঝে নিয়ে যাবি তোর মাকে আমাকে রাখবি নিজের কাছে এনে। হ্যাঁ, তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমেই। তবে পরীক্ষাতে খবরে পাবো আরো দরজা খুলে যাবে, আরো আরো আরো। এই 5 করে বাড়বে খোকা, অন্যদিকে মন দিবে না, বাঁচবে তো বাঁচবের মতো বাঁচ। না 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 না, আমি মন দিই না কোনো দিকে। না বাবু না, আমি তাকাই না মেয়েদের চোখে। ওরা তো পাশেই বসে, কেমন সীমান্ত আছে, কথা বলে। না বাপি, পড়ার কথায় দেখি না, নোট দিই নোট নিই, যেতে আসতে পথে থাকে, কত ছেলে মেয়ে গল্প করে। না বাপি, না না, আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। কত দুষ্টু ছেলে পাশে প্রজাপতি করছে, চাকা বা ডাঙ্গুলি খেলছে, কত ছোট লোক। না, আমি খেলতে যাই না কখনো, খেলতে যাইনি। না না বাপি, আমার সঙ্গে কোনো নেই। না না বাপি, একজন আছে, অভি। অভি বলেছে ওর বাবাও বলছে আমি প্রথম যেতে, বলছে খবরের কাগজে ছবি, ওর বাবাও আছে। হ্যাঁ বাপি, হ্যাঁ, অভি বলেছে ওর পড়াশোনা হয়নি একদম, বলেছে ও ব্যাগ পাবে। ব্যাগ খুলে বলেছে বাড়িতে বাথরুম সাফ করার অ্যাসেট কোথায় আছে ও জানি। হ্যাঁ বাপি, হ্যাঁ, অভি বলেছে ব্যাগ পেলে তাই খেয়ে উঠে যাবে কাগজে প্রথম পাতায়। গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা, ময়রা মোদি চক্ষু মুদি পাতায় বসে ঢুলছে কষে, দুধের চাঁচি শুচ্ছে মাছি উঠছে কতক ভন ভনিয়ে, আসছে কারা হন হনিয়ে। খাটির শেষে রুক্ষ বেশি ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুনছে ধুলো ঢুকছে কেহ ক্লান্ত দেহ, ঢুকছে গরু দোকান ঘরে আমির গন্ধে আমোদ করে। পালকি চলে পালকি চলে, দুলকি চলে নৃত্য তালে, ছয় বিহারা জোয়ান তারা গ্রাম ছাড়িয়ে আগ বাড়িয়ে নামলো মাঠে তামার তাকে। তপ্ত তামা যায় না থামা, উঠছে আলে নামছে কাড়ায়, পালকি তোলে ঢেউয়ের নাড়ায়। ঢেউয়ের দোলে অঙ্গ দোলে মেঠো জাহাজ সামনে বাড়ে, ছয় বিহারার চরণ দাঁড়ে। কাজলা সবুজ কাজল পরে পাটের জমি ঝিমায় দূরে, ধানের জমি প্রায় সে ন্যাড়া, মাঠের বাটে কাঁটার বেড়া, সামাল হেঁকে চলল বেঁকে, ছয় বেহারা মর্ত তারা। সামাল হেঁকে চলল বেঁকে ছয় বেহারা মর্ত তারা, জোর খাটুনি খাটনি ভারী মাটির শেষে তাদের শাড়ি। তাকাই দূরে শূন্যে ঘুরে, চিল ফুকারে মাঠের পারে, গরুর বাথান গোয়াল থানা, ওই গোগাঁয়ের ওই সীমানা। বইটা দিশে কণ্ঠি বাঁধা ঘরের কাঁথে লেপছে কাঁদা, মটকা থেকে চাকার ছেলে দেখছে ডাগর চক্ষু মেলে, দিচ্ছে চালে পোয়াল গুছি বইরা দিটির মূর্তি সূচি। পেঁচাপতি হলুদ বরণ শশার ফুলে রাখছি চরণ, কার বহুরি বাসন মাঝে পুকুর ঘাটে ব্যস্ত কাজে, এঁটো হাতে হাতে পোষায় গায়ের
পৌঁছায়। পালকি দেখে আসছে ছুটে ন্যাংটা খোকা মাথায় পুটে। পালকি দেখে আসছে ছুটে ন্যাংটা খোকা মাথায় পুটে। বড়োর আওয়াজ যাচ্ছে শোনা, ছোড়ো ঘরে চাঁদের কোনা। পাঠশালাটি দোকান ঘরে পুরু মশাই দোকান করে। পোড়ো ভিটের পোতার পরে শালিক নাচে ছাগল চড়ে। গ্রামের শেষে অশোক তলে বনুর ডাড়ায় চুল্লি জলে টাটকা কাঁচা শাল পাতাতে উঠছে ধোঁয়া ফ্যানসা ভাতে। গ্রামের সীমা ছাড়িয়ে ফিরে পালকি মাঠে নামলো ধীরে। আবার মাঠে তামার কাছে কেউ ছোটে কেউ কষ্টে হাঁটে। মাঠের মাটি রৌদ্রে ফাটে পালকি মাঠে আপন নাচে। শঙ্খ চিলের সঙ্গে যেতে পাল্লা দিয়ে মেঘ চলেছে। তাতা রশির তপ্ত রসে বাতাস সাঁতার দেয় হরসে। গঙ্গা ফড়িং লাফিয়ে চলে বাঁধের দিকে সূর্য ঢলে। পালকি চলে রে অঙ্গ ধলে রে। পালকি চলে রে অঙ্গ ধলে রে। আর দেরি কত, আরো কত দূর? আর দূর কি গো বুড়ো শিবপুর? ওই আমাদের ওই হাটতলা, ওরই পেছুখানে ঘোষেদের গোলা। পালকি চলে রে অঙ্গ চলে রে। পালকি চলে রে অঙ্গ চলে রে। সূর্য ঢলে পালকি চলে। সূর্য ঢলে পালকি চলে। তোমার ক্ষেত, তোমার পুষ্করণী, তোমার আম জাম কাঁঠাল নারকেল ঘেরা বাড়ি, উঠোনে হলুদ গাঁদা, নীল সন্ধ্যা মালতী বাঁধানো তুলসী মঞ্চ, গোয়াল ঘর, তোমার এই রাজ্যবাদ ফালাইয়া রাইতের আন্ধারে কই যাও? কেন যাইতে হয়? বক্রেশ্বর পণ্ডিতের কথা মনে পড়ে। দ্বাদশ যুগ সমাপ্ত হইলে প্রজাপতি ব্রহ্মার পৃষ্ঠ দেশে অধর্মের জন্ম হইল। নিত্য হইল অধর্মের সহযোগী দম্ভ তাহাদের পুত্র। দম্ভ আদম সহকারা মায়াকে বিবাহ করিল এবং তাহাদের লোভ নামে এক পুত্র জন্মগ্রহণ করিল। লোভ ভগিনী গমন করে ফলত তাহাদের ক্রোধ নামে এক পুত্র এবং হিংসা নামে এক কন্যার জন্ম হয়। মনে পড়ে চন্দ্রমোহন? বক্রেশ্বর পণ্ডিত সেই কোন সালে পিতাকেলা সাই হইয়া পঞ্চবতী ভিক্ষা গেছে। কথা মিশে নাই, মনে ঋষি তো মানত জগতে বলে যায়। দম্ভ আর মায়ার বিয়া আইজ হয়, লোভ নামে পুত্রের জন্ম কেউ ঠেকাইতে পারে না। তাই তো চন্দ্রমোহন এই রাইতের আন্ধারে চৈত্র পুরীতে ভিটা খাইয়া নদীর জল চক্ষের জল মিশাইয়া নির্বাসনে যাইতে হয়। ভাষ্যা যায় গো নদীর জলে প্রতিমা ভাষ্যা যায়। বড় দুঃখ চন্দ্রমোহন, বড় কষ্ট, তবু মাটির বড় মায়া। রাইত নাই দিন নাই, মাথার ভিতরে বুকের ভিতরে খালি পার ভাঙে, নদী খালি কলকল কলকল করে বয়ে যায়। চন্দ্রমোহন মনে পড়ে আশ্বিন মাসের সেই পূজা। ভরা বর্ষার আন্ধার রাইতে
মাঠ বিল ভরে লণ্ঠনের আলো, কালো কালো মানুষের হাতে ট্যাটা আর পোষ, মাছ জলের নীল বড় তরফায়, আহার মাছ সেই নদী মনে পড়ে, বর্ষার নদী, আশ্বিনের নদী, কাশবন, পিঠা, নবান্ন মনে পড়ে। রাইতে রান্ধারে রাজ্য কর খাইরা কোন নির্বাচনে যাও নদীর দলে চোখের জলে ইংরাজ গেল, কিন্তু তোমারে কেন নির্বাচনে যাইতে হয়? দেখে তো জননী, জননীকে সন্তান বিসর্জন দেয়। একাত্তরের যুদ্ধের কথা মনে করে, মানুষের কি কষ্ট, প্রাণের কি মায়া, লাখো লাখো মানুষ, রক্ত, আগুন, ভয়, কান্না, দীর্ঘশ্বাস, অতঃপর স্বাধীন হইল দেশ। হায় রে স্বাধীন, আমরা যে কোন রাক্ষসের পেটের মধ্যে আছি। আমাদের চোখ নাই, শরীর নাই, কেবল মাংসের কাজ, হিংসার লোভের কাজ। চন্দ্রমোহন, এখনো এত কিছুর পরও কেন সংযুক্ত থাকতে হয় সদা? দেশ তো স্বাধীন, তবু কেন তুমি হও ভীত? কেবল এই জন্যে যে তোমার নাম চন্দ্র।